হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু সরকারি পড়াশোনা। তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল সরকারি পড়াশোনা। আজ তোমাদের সাথে আলোচনা করব ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের তোমাদের রিকমেন্ডেড লিস্ট কবে প্রকাশ হতে পারে, কারণ সেই সম্পর্কে নতুন কিন্তু একটা আপডেট আছে এবং তার সাথে সাথে কিন্তু তোমাদের নতুন ভ্যাকেন্সি প্রকাশ সম্পর্কে একটা আপডেট আছে, কত সংখ্যক ভ্যাকেন্সি প্রকাশ হতে পারে এবং কবে থেকে তোমাদের আবেদন শুরু হতে পারে একটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। সেই সম্পর্কে আজকের ভিডিওতে তোমাদের সাথে কিন্তু আলোচনা করব। দেখো, তার সাথে সাথে জানিয়ে রেখি, তোমরা যারা রেগুলার আমাদের চ্যানেলে আপডেট দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, কারণ এতে তোমাদের কোনো রকম খরচা হবে না এবং আমাদেরও মোটিভেশন মিলবে এবং তোমরাও ঠিক সময়ে কিন্তু আপডেটের নোটিফিকেশন পেয়ে যাবে। দেখো, প্রথমে তোমাদেরকে জানিয়ে রেখি, এবার যে ভ্যাকেন্সির কথা ছিল সেটা কিন্তু 7,200+ ক্যান্ডিডেটের রিকমেন্ডেড লিস্ট প্রকাশ হতে চলেছে তোমাদের কিন্তু জুন মাসের মধ্যেই। সম্ভাবনা আছে জুন মাসের মধ্যে, সেরকম কিন্তু অনেক সূত্র মারফতে খবর পাওয়া যাচ্ছে। এবার দেখো তোমাদের নতুন ভ্যাকেন্সি কবে প্রকাশ হতে পারে এবং কত সংখ্যক ভ্যাকেন্সি থাকতে পারে। প্রথমে দেখো তোমাদেরকে জানিয়ে রেখি, এবারে কিন্তু তোমাদের নতুন ভ্যাকেন্সি থাকতে পারে ডাব্লিউপিএসসি ক্লার্কশিপের 5,000+ জনের ভ্যাকেন্সি হওয়ার কিন্তু কথা আছে। আগের বারের থেকে কিছু সংখ্যক কম ভ্যাকেন্সি প্রকাশ হওয়ার কথা আছে, 5,000 থেকে 7,000-এর মধ্যে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি পাবলিশ হওয়ার কথা আছে এবং তোমাদের সেটা কবে হবে, তোমাদের কিন্তু জুন মাসে রিকমেন্ডেড লিস্ট প্রকাশের পর কিন্তু 1 থেকে 2 মাসের মধ্যে তোমাদের কিন্তু জয়নিং হয়ে যাবে আগের রিক্রুটমেন্টে, তারপরে কিন্তু তোমাদের নতুন যে ভ্যাকেন্সি সেটা কিন্তু প্রকাশ হবে। এবং এক্ষেত্রে তোমরা যারা ক্লাস 10 উত্তীর্ণ তারা কিন্তু আবেদন করতে পারবে এবং বয়সের লিমিট কিন্তু 18 থেকে 40 বছর বয়সের যারা আছো ইউআর ক্যাটাগরি তারা এবং ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তারা কিন্তু বয়সের ঊর্ধ্ব সীমায় 3 বছরের ছাড় পাবে এবং এসটি ক্যান্ডিডেটরা কিন্তু 5 বছরের সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। এবং এক্ষেত্রে দেখো, তোমাদের লিখিত পরীক্ষা পার্ট 1 এবং পার্ট 2 দুটো ভাগে হয়। পার্ট 1-এ কিন্তু তোমাদের অবজেক্টিভ প্রশ্ন থাকে এবং পার্ট 2-এ কিন্তু তোমাদের কনভেনশনাল প্রশ্ন থাকে। তারপর যারা উত্তীর্ণ হয় তাদের কিন্তু তোমাদের টাইপিং টেস্ট হয় এবং টাইপিং টেস্টে যারা উত্তীর্ণ হয় তারপর তাদের কিন্তু রিকমেন্ডেড লিস্ট প্রকাশ হয় এবং তার সাথে সাথে কিন্তু মেডিকেল ফিটনেস টেস্ট হয়। এই সম্পর্কে তোমাদের দেখো পার্ট 1 এবং পার্ট 2 এর সিলেবাস সম্পর্কে সমস্ত কিছু আপডেট তোমাদের কিন্তু নতুন যে নোটিফিকেশন নতুন ভ্যাকেন্সির জন্য সেটা প্রকাশের সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে তোমরা। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং ভিডিওটার থেকে তোমার উপকার হলে অবশ্যই একটা লাইক করে দাও।